চারিদিকে ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সগর্বে দিনের অন্ধকারে সপাতে ঢুকিয়ে দেয় দ্বারে, ছুরি কাঁচি সাঁড়াশি যা জোটে। না হওয়া তুলতুলে বুক, পেট, হাত, জনি, মাথা ভেসে চলে যমুনার স্রোতে আমাদের মহান ভারতে। তবু বেঁচে আছে। ফুটপাতের টায়ার জ্বালিয়ে ভাত ফুটেছে অর্থনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীতাদপ নিয়ন্ত্রিতা ঘরের অলঙ্কৃতা দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পাড় মাতালের অনঙ্গ বধূকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হাড় কাটালিং, নিভৃত জ্যোৎস্নায় নির্জনতম অশ্রু, আমি বৌঠান, মীরা, বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবু ওদেরই সবচেয়ে ভালোবাসি। পদপলে ওরা চুমু খায়, তবু আমরা ওদের বউ, মেয়ে, সেবাদাসী। আমি সে মেয়েটি, জানেন জানেন আমি সে মেয়েটি যে গত কোনো শতাব্দীতে মাত্র 5 বছর বয়সে মালা দিয়েছিল কোনো গঙ্গা যাত্রীর গলায়, কলিন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্বে হয়েছি গর্বিনী। একাদশীর দিন অবুজ দশমী বালিকা তৃষ্ণায় আতুর ঘরের মাটি লেহন করতে করতে প্রান্তিক করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতেই যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছে সতিকাকার। চলে পড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি যে এই 20 শতাব্দীর শেষ সীমাসে দাঁড়িয়েও এই পুরুষ জাতি বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্ক দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেন হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ফিরে উপদেশ, নির্দিষ্ট কামনা বা সেটে যাওয়ার। শূন্য থেকে শূন্যের ভেতর আর আমি হেঁটে চলি, আর জনে জনে জিজ্ঞেস করি তোমার বাড়িতে মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার কন্যাটিকে কেউ কুপ্রস্তাব দিয়েছে কোন অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে, কেউ হ্যাক করে পাসওয়ার্ড চিনে বঞ্চমি টাঙিয়ে দিয়েছে তার দেওয়ালে দেওয়ালে? পথের ওপর দিয়ে আমি শুধু এইসব প্রশ্ন নিয়ে হাঁটি, আর দেখি ধুলো ওড়ে শুধু, বালি ওড়ে নিরুচ্চার শূন্যের ভিতর। লিঙ্গ ভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় পেতে যাওয়া দখলের আলো? পৃথিবী জানেই না এর উত্তর আজও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, এই আকাশে সব নক্ষত্র তোমার, এই নদী অরণ্য কাশফুল তোমার, এই ঝাউ পাতা তোমার, এই জলহা মেঘপুঞ্জ সব তোমার। আর যেন কোনো নারীকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন কোনো পুরুষের গুহ থেকে এমন রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। এই মাঠ তোমার, এই শস্যক্ষেত তোমার, এই আলপথ তোমার, দিগোদ্যমতি যত দূর দেখছো তুমি সব তোমার। তুমি যদি নারী হও, মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো,
তুমি যদি মানুষ হও, দু হাতের শেকল ছেড়ে একবার উঠে দাঁড়াও। দু হাতে শেকল ছেড়ো, এই হাত তোমার, দু পায়ে দৌড়ে যাও, এই পা তোমার, দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার, তুমি ঠাঠা করে হাসো, এই ঠোঁট চোখ গ্রীবা তোমার, এই আত্মন্ত তোমার, এই আঙুল তোমার। আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সমস্ত পুরুষ এবং রমণীদের যারা বিংশ শতাব্দীতে অন্ধকার হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে দিয়েছে, আমাকে এক জন্মে জন্ম জন্মান্তরের রাস্তা খুলে দিয়েছে। আজ আমি প্রেমের জন্য ফেলে রেখে যাচ্ছি আরাম, সুকার্যিত শাকনের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চব্যচস্য, জ্ঞানের জন্য ফেলে রেখে যাচ্ছি অন্ধকার, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সুখ, আর অমৃতের জন্য ঐশ্বর্য। যাতে আমার চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলবে, বিভঙ্গ ভয়ঙ্কর মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতা। আমি বিভৎস দাবানলের মধ্য দিয়ে করতে থাকবো, আর আমার চোরা চারপাশে অসংখ্য মুন্ডহীন দেহ ছটপট করতে থাকবে। উন্নতির দেহ, প্রগতির দেহ, সভ্যতার দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা